মর্নিং, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমাদের এখান থেকে বেরোনোর পালা। সকালবেলায় উঠেই ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিয়েছি। এখন খাবার নিয়ে আসছে রিমু। আমাদের খাবারটা আজকে ব্রেকফাস্টটা ঘরেই সার্ভ করে দিয়েছে। আজকে ওয়েদারটা এখানে বেশ মেঘলা বলতে এখান থেকে যেভাবে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যেত আজকে আর দেখা যাচ্ছে না। আজকে পুরো ফগ হয়ে আছে। সো আজকে যারা নাথুলা বা বাবা মন্দির যাবে, জানি না ওখানকার টেম্পারেচার কী থাকবে। কালকে তো আমরা যেভাবে ফেসে গেছিলাম, বাপরে বাপ, সাংঘাতিক কাণ্ড হয়ে গেছিলো। মানে টেনশনে অবস্থা খারাপ হয়ে গেছিলো। ওখানে দাঁড়িয়ে যে কখন ছাড়বে, প্রায় 1-1.5 ঘন্টা মতো আটকেছিলাম। তো যারা এখনও অবধি আগের ব্লগটা দেখোনি, দেখে নাও, আমার মনে হয় ভালো লাগবে। মানে সাংঘাতিক রকম একটা বাজে সিচুয়েশান থেকে বেরিয়ে এসেছি। যাই হোক, সো এখন এই যে স্যার খাবার নিয়ে চলে এসেছে, আমাদের রুমেই খাবারটা দিয়ে এসেছিলো। তাই বললাম চলো বাইরে বসে খাই, আজকে ভালো লাগবে। আমাদের দুজনের কারোরই আজকে মন নেই একদমই এখান থেকে বেরোনোর জন্য। রিমোকে বলছি থেকে যাও প্লিজ, ও বলছে না, আমার অফিস থেকে আমাকে পিটিয়ে দেবে, তাহলে আমাকে তাহলে আর অফিসে কাজ করতেও দেবে না, কিছু করতেও দেবে না, বলবে তুমি তাহলে চলে যাও, পুরো ছুটিতেই চলে যাও। না সিরিয়াসলি আমারও এরকম খুব একটা ঘুরতে গিয়ে আমার মন খারাপ করে না, বাট এবার করছে। তার কারণ হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে আর এই দৃশ্যটা দেখা যাবে না। সেটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো, আমরা এখন ব্যালকনিতে আছি। সকালবেলা উঠে আর এই দৃশ্যটা দেখা যাবে না, সেটাই হচ্ছে মন খারাপের ব্যাপার। আবার সেই শহরের মধ্যে প্যাঁপু আওয়াজের মধ্যে নর্মাল লাইফ। না, এটা একটা সত্যি কথা। মানে সব কিছু খারাপের সাথে একটা ঠিক কথাও বলা উচিত, তাই না? যে নর্মাল লাইফটা লিড না করলে এই লাইফটাকে আনন্দটা বোঝা যায় না। কারণ কি এইখানকার লোকেরা আবার এদের কাছে এরকম করে বলছে যে জল ভাত হয়ে গেছে, যে আমরা তো এখানে ডেই থাকি, এই পাহাড় এরকমই দেখি, মানে কিছু নতুনত্ব লাগে না। লোকেরা দূর থেকে আসে, তাদের ভালো লাগে, আমাদের তো নর্মালি লাগে। সেটাই, মানে এখন যদি আমাদেরকে গিয়ে বলা হয় যে চলো ভিক্টোরিয়া যাব, ভিক্টোরিয়া খুব সুন্দর জায়গা, আমরা ভিক্টোরিয়া কে যায়, আমাদের কাছে এটা ফিলিংস হবে। বাট যারা হয়তো বাইরে থেকে আসবে ট্যুরিস্টরা, তাদের কাছে ওটা অনেক সুন্দর জিনিস হবে, অনেক সুন্দরভাবে তাদের দেখতে ভালো লাগবে জিনিসগুলো। সো ব্যাপারটা হচ্ছে এটাই, যে যেখানে থাকে সেই জায়গার থেকে অন্য জায়গার মজা নিতে চায় বেসিক্যালি। সো এখন চটপট খেয়ে নিই। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে হচ্ছে আলুর পরোটা আর সবজি। এখান থেকে খেয়ে দিয়ে প্রায় 10:30-11টার মধ্যে বেরিয়ে যাব। এখন অলরেডি 9:45 বেজে গেছে। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর দেখা হচ্ছে আবার। ব্রেকফাস্ট ডান, এবার হোটেল চেক আউটের পালা। তো আমরা হোটেল চেক আউট কীভাবে করি সেটার একটা নমুনা দেখিয়ে দিচ্ছি। আমরা ফার্স্ট অফ অল সমস্ত ব্যাগ ট্যাগ তো গুছিয়ে নিয়েছি। এবার নিজেদের আর কোথাও কোনো কিছু জিনিস থেকে গেছে কি না সেগুলো একবার চেক করে নিই। আর সেই চেক করার সময় ঋষিদা যেটা করে, বা আমিও সেটা করতে পছন্দ, সেগুলো হচ্ছে আমরা যে ধরনের ছোটোখাটো টুকরো জিনিস হয় না, আমরা এসছি, এই যে ইনো খেয়েছি, ইনো স্যাশেগুলো পড়ে আছে, তো ওগুলোকে আমরা একটা প্লাস্টিকে করে রেখে একটা কর্নারে রেখে দিই। কারণ যতই হোক না কেন, মানে আমি একটা জিনিস দেখেছি, আমরা ট্রেনে আমাদের এই হ্যাবিটগুলো না গ্রো করলে না খুব অসুবিধে আছে। আমি দেখেছি লোকেরা যখন ট্রেনে ওঠে, নিজের প্রপার্টি নয় তো, ছুঁড়ে টুড়ে সব জিনিস যেখানে ইচ্ছা ফেলে রেখে দেয়। মানে সে থুতু ফেলে দিচ্ছে কোথায়, পানের পিক ফেলে দিচ্ছে, নিজের বাড়িতে ওটা করে না, বাট যেহেতু লোকের প্রপার্টি তো একদম ফ্রিডম আছে ইউজ করা, সেই সব করে। হ্যাঁ, আমরাও 3 দিন এখানে একদম অগোছলা করেছিলাম এই কারণে, কারণ কিনা আমরা নিজেদের বাড়িতে যেরকম থাকি সেরকম, তোমরা দেখেছো আমরা খুব একটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে সব কিছু রাখি না। বাট তাহলে তো কিছু খেয়েছি সেটা নিচে ফেলে দিয়েছি, সেরকম তো করি না, তো এই জন্য। তো এখন দেখি তোমাদেরকে আমাদের রুমটা একদম ফাঁকা লাগছে কেন। দেখো আমাদের যত সমস্ত জিনিস দিয়েছিল আমরা এখানে পরপরগুলোকে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্টের, এগুলো তো আর কিছু করার নেই। আর ওখানে যত ডাস্টবিনের জিনিসপত্র, মানে আমরা যা কিছু ইউজ সব এখানেই রেখেছি। এই হলো আমাদের ব্যাগ। আর চলো ম্যাডাম রেডি। সো রুম টাটা, এদিকে আমাদের টেনিস। সো টাটা সবাইকে,
আর এখানে কাঞ্চনজঙ্ঘা আছে, প্রত্যেক দিন সকালবেলা এসে কি দেখতাম। টাটা, আবার দেখা হবে খুব শিগগিরই। কাঞ্চনজঙ্ঘা মনে মনে বলছে আমি এখানে আছি তোর জন্য, চাপ নিস না, আছি তুই আছিস। চলো চলো যাই। না না, একে টাটা করার কোনো ইচ্ছা নেই আমার। তো এখন আবার পাড়ি দিয়েছি জলপাইগুড়ির দিকে। তো রাস্তায় এখন দাঁড়ানো হয়েছে, আমরা একটা গাড়ি নিয়েছি যেখানে আরও দুজন কলকাতার ছেলেকে পেয়েছি, তারা যাচ্ছে সেম জলপাইগুড়িতেই, কিন্তু এই গাড়িটা জলপাইগুড়ি অবধি যাবে না, এটা শিলিগুড়ি অবধি যাবে। আমরা শেয়ারেই যেহেতু যাচ্ছি, কারণ কি না আমাদের ওখান থেকে কোনো গাড়ি যদি রিজার্ভ করে যেতে হয় জলপাইগুড়ি, হুইচ ইজ টু কস্টলি, মানে 5,000 টাকা অবধিও বলছিল। তো ভাবলাম যে কী আছে, তো আমরা চলেই যাই। সো চলে এসেছি হচ্ছে এখন আমরা এনজিপিতে। এখন আমরা আছি 1 নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি। ট্রেন আমাদের 8টার সময়, বাট এখনও 4টেও বাজেনি। এত তাড়াতাড়ি চলে এসেছি কারণ যাওয়ার সময় যেহেতু 2-3 বার করে গাড়ির চাকা পাঞ্চার হয়, এসব হয়, ওই জন্য একদম রিস্ক নিইনি, তাড়াতাড়ি করে চলে এসেছি। যদি কোনো রাস্তায় আবার কোনো প্রবলেম হতো যার জন্য আগে আগে পৌঁছাতে পারি। এখন আমরা ওয়েটিং রুম খুঁজছি এখানে, কারণ অনেকক্ষণ যেহেতু সময় আছে, কোথাও একটা বসতে হবে, সেটাই সব থেকে বড় কথা। তো চলো দেখা হচ্ছে। ওয়েটিং রুম খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে দেখলাম একটা জিনিস, এখানে একটা মানে লাইট পোস্ট না কি ওটা লাইট পোস্টই মনে হচ্ছে। লাইট পোস্টের এখানে একটা প্ল্যাটফর্ম নাম্বার টাইপ একটা কিছু লেখা আছে। যারা যারা হ্যারি পটার দেখো তারা রিলেট করতে পারবে, যদি নাম্বারটা সেম না বাট রিলেট করতে পারবে, এটুকুনি শিওর। দেখতে পাচ্ছ? দেখ, এর থেকে বেশি কিছু বলবো না, এটা যারা জানে তারা রিলেট করতে পারবে, তাই জন্য। আরেকজনকে দেখো, আমি জানি আরেকজনকে তো টয় ট্রেন দেখছো পাশে মনে হচ্ছে। টয় ট্রেন নেই তো, ওটা তো মালগাড়ি। তো মালগাড়ি ছিল। ফার্স্টে ভেবেছিলাম টয় ট্রেন হবে। সো এখন বাজে হচ্ছে 7টা, আর এখন আমরা এসে গেছি হচ্ছে এখানে রেলের যে খাওয়া দাওয়ার যে জায়গাটা আছে সেখানে। রিমো খাবার নিয়ে আসছে, এই যে গরম হাতে ফেলে দিয়েছে, মোছো মোছো মোছো। এখন খাবো হচ্ছে আমরা চিলি চিকেন, আর তার সাথে হচ্ছে চিকেন চাউ আছে। একবারে খেয়ে নিচ্ছে এখন, কারণ ট্রেনে উঠে খাওয়া দাওয়াটা না একটুখানি প্রবলেমেটিক। যদি সবাই একসঙ্গে থাকে মজা করে খাওয়া দাওয়া হয়, সেটা সম্পূর্ণ একটা অন্য ব্যাপার হয়। এসে আমাকে জিজ্ঞাসা করে গেল যে অ্যামাউন্টটা আছে তোমাদেরকে একবার দেখাই। এই যে এই অ্যামাউন্টটা দিয়েছে হচ্ছে নুডলসের, আর এটা আছে হচ্ছে চিলি চিকেন। আমাকে এসে জিজ্ঞাসা করে গেল তুমি এই অ্যামাউন্টটা খেতে পারবে তো, না হলে আমি আমার জন্য অর্ডার করবো। সো আমি ওকে বললাম যে আমি এতটা খেতে পারবো না, হাফ মতো থেকে যাবে। বলছে ঠিক আছে, তাহলে আমি বিরিয়ানি অর্ডার করি। সে এখন নিজের জন্য গেছে হচ্ছে বিরিয়ানি অর্ডার করতে। সো আসুক, একসাথে খাওয়া শুরু করছি। স্যার নিজের বিরিয়ানি নিয়ে চলে এসছে। এটা কি বিরিয়ানি নিবো? চিকেন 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 এটা হচ্ছে সব থেকে তাড়াতাড়ি পাওয়া যায় বলে এটা এখন দেওয়া হয়েছে। আর বাচ্চারা অ্যাজ ইউজুয়াল চিল্লাচ্ছে আর আমি খাচ্ছি। সো আমরা ট্রেনে উঠে গেছি। এখন 9:30 বেজে গেছে। একবারে যেহেতু ডিনার করে উঠেছি, কোনো চাপ নেই, জাস্ট এখন একদম ল্যাদ খেয়ে আমি ঘুমাবো। বাট স্যার একদম মানে মন দিয়ে এডিট করতে বসে গেছে। আমাকে ট্রেনে উঠেই বলছে যে ল্যাপটপটা তো আমি এডিট শুরু করি। আনলাম দাঁড়াও, ওকে ওপরে উঠি তারপর তো করবে। বলছে না সময় হবে না, কালকে কি ছাড়তে পারবো না। প্রচুর হেডেক নিয়ে নিয়েছে ও। অ্যাকচুয়ালি আমি একটুখানি টায়ার্ড ফিল করছি। সো ও বললো না ঠিক আছে আমি করে নিচ্ছি। সো এই যে টাটা করে দাও না, গুড নাইট বললো। যত রাজ্যের কেদবাজি হয় সব করতে জানে। সো এখন এখানেই আজকের দিনটাকে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে সকালবেলা, বাট ব্লগটা কিন্তু এটা এন্ড একদমই হচ্ছে না। কালকে সকালবেলায় উঠে আবার দেখা হচ্ছে। কলকাতা ফেরত চলে এসেছি আমরা সকাল সকাল, একদম রাইট টাইমে ট্রেন ছিল। শিয়ালদাতে আছি এখন। শিয়ালদাতে এসেই পুরো একদম কলকাতার স্বাদ পেয়ে গেলাম। দাদা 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 স্যারে যাবেন দাদা, বাগুইটিতে নামি দেবো দাদা দাদা, একদম বাড়ির মুখে নামি দেবো, একদম স্বাদটা পেয়ে গেছি। সাথে সাথে যখন আসছি গাড়িটার কাছে, একটা গাড়ি বুক করেছি, গাড়িটা বুক করার পর যখন আসছি, আসার সাথে সাথে আরও 3-4 কমে করে দেবো দাদা, কমে করে দেবো, চলো চলো দাদা ছেড়ে দাও, আমি কমে করে দেবো, ওর থেকে বেশি কত বলেছে বলো আমাকে, কত বলেছে বল। তোমাদেরকে একবার শিয়ালদাটা দেখিয়ে দিই, সকালবেলা শিয়ালদা।
এখন চলে এসেছি হচ্ছে ফ্ল্যাটে, আর করতে হবে হচ্ছে বাজার, কারণ ঘরে এখন আর কোনো বাজার নেই। এখন আমি যাচ্ছি হচ্ছে বাজার করতে, রিমোকে ব্যাগ দিয়ে পাঠিয়ে দিয়েছি ওপরে যে তুমি চলে যাও, আমি বাজার করে নিয়ে একবারে ঢুকছি, কারণ মাসিকে বলেছি আজকে সকাল সকাল চলে আসতে, এরপরেই জাস্ট ফ্রেশ হয়ে যাতে খাওয়া দাওয়াটা করে নিতে পারি। তো চলো তোমাদের এখন বাজারটাও দেখিয়ে দিই। সমস্ত বাজার করে নিয়ে আজকে না একদম টাটকা কাতলা মাছ, যেগুলো বলে কাতলা মাছ যে কি জলের মধ্যে এরকম এরকম করছে, আর রিমো কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, সো কাতলা মাছ নিয়ে এসেছি। আর তার পাশের দোকানটাতে আমি দেখিয়েছি চিংড়ি আছে, এত বড় বড় বাগদা চিংড়ি যেগুলো। সো আমি প্ল্যানে আছি নেক্সট টাইম যখন যাব, মানে ধরো কাল পরশু নাগাদ আবার হয়তো যাব, তখন গিয়ে রিমোর জন্য চিংড়ি মাছও নিয়ে আসবো, কারণ চিংড়ি মাছ খেতেও খুব ভালোবাসে। আর এখনও যেহেতু মাসি আসেনি, মোটামুটি গোছাগুছির কাজই আমি শুরু করি, একটুখানি স্টার্ট করি, মাসি এসে তারপর বাদবাকিটা করে নেবে এখানে। তো চলো, এখনকার মিশন হচ্ছে ঘর পরিষ্কার। প্রচণ্ড টায়ার্ড ফেসগুলো এখন কাটকিতে বুঝতেই পারছে, 5 দিন ধরে একদম 4 দিন ধরে ট্রিপে ছিলাম। তো এখন হচ্ছে আর তৃষিতা বাজার থেকে আস্তে আস্তে আমি পুরো আমার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি, তৃষিতারগুলো এখনও গোছানো হয়নি। তৃষিতার ব্যাগ মনে হচ্ছে এভাবেই পড়ে থাকবে বেশ কিছুদিন ধরে। ম্যাডাম কোথায়? ব্যাগ কখন গোছাবে তুমি? তোমার আমি টাওয়াল পাচ্ছি না, জল নিয়ে দাঁড়িয়ে আছি। এখানে অনেক টাওয়েল আছে তৃষিতা। তো বুঝতেই পারছি এই ব্যাগটা দেখবে যেটা আমরা বাইক থেকে এসেছি, সেই ব্যাগটা তৃষিতা রীতিমতো অ্যাটলিস্ট 1 মাস মনে হয় ফেলে রাখবে। ফেলে রাখার পর তারপর ইচ্ছে হবে গোছানোর। এখন দুঃখীরাম আত্মার মতো ঘুরে বেড়াচ্ছে। তো ঘরে এসে ঘরটার পরিষ্কার হওয়া স্টার্ট হয়ে গেছে, মাসি রান্না করছে, আর এই পাশে তৃষিতা হচ্ছে ব্যাগ পরিষ্কার করছে। ব্যাগের ভিতরে জামা কাপড়গুলো এখনো আছে তৃষিতা? না, বার করে দিয়েছে। আমার হচ্ছে পুরো জামা কাপড় সবই ধোয়াধুয়ি চলছে। আর ওপাশে তৃষিতা আজকে বাজার থেকে এনেছে কাতলা মাছ, তো কাতলা মাছের কারি হবে। আর কি হবে মাসি? ভাত, ডাল আর পালং আর বড়ি ভাজা। পালং শাক আর বড়ি ভাজা হবে? পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি হবে, মুসুরির ডাল হবে, ধনে পাতা আর টমেটো দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, আর কাতলা মাছের ঝোল হবে। আমি কে হই তোমার? আমার ছেলে। এক্স্যাক্টলি, আমি এটার জন্য জিজ্ঞাসা করলাম। লাস্ট 2 দিন ধরে ব্লগ যায়নি, তো এখন আমি বসে গেছি এডিট করতে। আর মাসি যে ছেলে বললো সেই কথাটা নিয়ে একটা কথা বলি। আমি যখন এখানে জব করতাম লাস্ট 8 বছর ধরে, তো আমি এখানেই আছি ফ্ল্যাটে। তো জব যখন করতে হতো হঠাৎ করে আমাকে একবার বাইরে যেতে হয়, মানে চেন্নাইতে যেতে হয়। তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে আর কি। তো চেন্নাইতে আমাকে 1.5 মাস থাকতে হবে। তো এই সময় মাসিকে আমি বললাম যে মাসি 1.5 মাস তো আমি ওখানে থাকবো, তো তোমার সাথে দেখা সাক্ষাৎ হবে না, তো ঘরটার কী করা। তখন আমি এত বুঝতাম না, তো মাসি ঘরটার পুরো নিজেই দেখতো। দিয়ে যখন আমার অফিসের গাড়ি এসছে আমাকে পিক করতে নিচে, তো একটা ভালো গাড়ি পাঠিয়েছিল আর কি। তো পাড়ায় যারা আছে তারা দেখছে গাড়িটাকে আর কি, যে আমি উঠছি গাড়িটার মধ্যে। তো মাসি লাগেজ ফাগেজগুলো সব নিয়ে এসছে, আমার পাশে দাঁড়িয়ে আছে, জল খাবি হ্যান্ড খাবি সব বলছে। তো মাসিকে তো এখানে সবাই চেনে, আমাকে কেউ চেনে না। তো মাসিকে এসে কয়েকজন জিজ্ঞাসা করেছে যে আচ্ছা মানে ইনি কে, মানে তোমার কে হয়? তো মাসি বলেছে আমার ছেলে হয়, যাচ্ছে এখন কাজে, আবার আসবে। তো ওর বাড়িটা আমি দেখবো এখন, আমার ছেলে এটা। তবে থেকে আমি সবসময় মানে মাসিকে এটা বলে জিজ্ঞাসা করি আমি কে হই তোমার? তো মাসি বলে তুমি আমার ছেলে হও। তো এনিওয়েজ এখন তাড়াতাড়ি এডিট করি, নাহলে আজকে আর ব্লগটা 11টার মধ্যে ছাড়তে হবে না। এটা ছাঙ্গুর ব্লগটা আমি এখন এডিট করছি। ফুটেজগুলো দেখার সময় না খুব মন খারাপ করছে, সেটা কি সেটা তোমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তৃষিতা যা রোপওয়েতে উঠে চিল্লাচ্ছিল, সেই ফুটেজটা নিতে পারিনি না, আমার খুব মন খারাপ আছে। আমি এডিটটা করছি, বারবার হচ্ছে আরেকবার যাই ওখানটা, তৃষিতা আবার চিল্লাকে আমি ফুটেজটা নিয়ে আসি। এনিওয়েজ তো এখন এডিট করতে বসে পরে কথা হচ্ছে আবার। আরেকজন কাঁদছে, দেখো কাঞ্চনজঙ্ঘা ব্যালকনিতে দেখা যাচ্ছে না। আমার চোখ জ্বালা করছে, চোখে জল আসছে ওই জন্য। মিথ্যে কথাটা বলো না। কাঞ্চন বলছে যে ব্যালকনিতে গেলাম, বাট কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেলাম না। কি মিথ্যে কথা বলো গো তুমি, আমার চোখ দিয়ে জল আসছে কেন? এখন আর লুকিয়ে লাভ নেই তৃষিতা, চোখটা মুছে আর লুকিয়ে লাভ নেই। তো সকালবেলা এখন ব্রেকফাস্ট আমাদের হচ্ছে ম্যাগি। দেখতে দেখতে যে 10টা বেজে গেলো বুঝতেই পারলাম না। আমরা এসেছিলাম তখন বাজে 6:30, 3 ঘন্টা ধরে তৃষিতা কন্টিনিউয়াসলি কাজ করেই চলেছে। আর আমি হচ্ছে এখন করছি এডিট, জানি না শেষ করতে পারবো কি না।
তিশিদা এখনও ভুলতে পারেনি আসলে গ্যাংটকের খাবার, ওখানে নুডলস, মোমো। তো আজকে সকালেই বলছে যে তাহলে ম্যাগিই হোক, কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা সাথে নেই তো কি হয়েছে, চোখের জল তো আছে, ঝাপসাতে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। বিজ্ঞাপনের যে পিছনে যে অডিওগুলো হয় না, ওখানে নাম লেখা যায়। বিজ্ঞাপনের পেছনে যে অডিওগুলোতে নাম লেখাবো আমি, ওই অ্যাডগুলো নাকি যেগুলোতে বলে অফার অফার অফার, তৃষিদা সানগ্লাস বাবা অফার, তৃষিদার কাছ থেকে উপদেশ নিন আর আপনার ভবিষ্যৎ জেনে ফেলুন। আমি তোমার নাম সানগ্লাস বাবা দিয়েছি আজকে থেকে। আমি এডিট করার সময় দেখলাম তোমার ওই জায়গাটা। তুমি এত অসভ্য কেন? সবাই মিলে আজকে থেকে তৃষিদাকে বলো সানগ্লাস বাবা কি জয়। শোনো না, আজকে বাজারে গেছি, কি হাত খামচাই কোন বাবা? এত বড় বড় চিংড়ি মাছ দেখলাম, এত বড় বড়। চিংড়ি মাছের আগে দেখাবে নাই? এত বড় বড় চিংড়ি আর জ্যান্ত, ঠিক আছে? আমাকে লোকটা এভাবে তুলে দেখালো, বলছে দিদি এই দেখুন জ্যান্ত আছে, দেখি পাগলের এরম করছে। তুমি ধরেছিলে মাছটাকে? সেটাই বলো, আর অসম্ভব। আমি জিজ্ঞাসা করলাম যে প্রতিদিন বসে কিনা, বলে হ্যাঁ আমি প্রতিদিন বসি। তো এইটা কাতলাটা শেষ হয়ে গেলে চিংড়ি মাছ নিয়ে আসবে। লোভী। সেই সকাল 6টা থেকে তোড়জোড় চলছিল। তো তৃষিতা আজকে যে রান্না করেছে সেটা আমি অলরেডি লাঞ্চ করেছি, ম্যাডামের এখনও লাঞ্চ চলছে, যে পেছনে বসে আছে। আজকে লাঞ্চে ছিল আমাদের কাতলা মাছ, তারপর হচ্ছে ভাত, ডাল আর বড়ি দিয়ে শাকের তরকারি। তো খাওয়ার পর সিরিয়াসলি একটু শান্তি লাগছে, কারণ কি না হয় না, বাইরে এতদিন ধরে খাবার খাচ্ছিলাম, বাড়িতে এসে একটু খাবার খেলে দেবে, সেই ফিলিংস। এই জন্যই তুমি আমার জন্য এগুলো এনেছো? আচ্ছা। তৃষিতা সকালবেলায় আবার এখানে এসে একটু ঘুমিয়েছিল, যে একটুখানি কাজ ফাজ করার পর একটু রেস্ট নিয়েছিল। তো রেস্ট নেওয়ার পরে ঘুম থেকে উঠে বলছি ইস আবার যদি উঠে দেখতাম কাঞ্চনজঙ্ঘাটা। তো তার থেকে বড়ো কথা হচ্ছে একটু আগেই কোনো রকমের ভিডিওটাকে এডিট করে আজকে আমরা পোস্ট করি। যে ভিডিওটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, লাস্ট ভিডিও আমাদের, সেটা হলো ছাঙ্গুতে গিয়ে যে রোপওয়েতে যে কেসটা হয়েছিল, তোমরা দেখতেই পেয়েছো। তো অনেকে খুব ভালো ভালো কমেন্ট করছে, বলছে এটা বেস্ট ভ্লগ তোমাদের। মানে আমি জাস্ট এই 2 ঘন্টার মধ্যে এতগুলো কমেন্ট এসছে একই ধরনের, যার জন্য আমি মানে বললাম যে থ্যাঙ্কস বলেই দিই এই ভ্লগটার থ্রু দিয়ে। সবাই বলছে বেস্ট ভ্লগ এটা তোমাদের, মানে এত মানে ছোটোখাটো সিনেমা দেখলাম এরকম সব কমেন্ট আছে, এগুলো তোমাদের খুব ভালোবাসা আমি জানি। তো তার মধ্যে একটা কমেন্ট এসছে, সেই কমেন্টটা আমি পড়বো, এত বড় একটা কমেন্ট এসছে, আমি পড়বো এখন মন দিয়ে কমেন্টটা। চলো পড়তে এই কমেন্ট। তো কমেন্টটা করেছে হচ্ছে মানসী পাতি, বিশাল বড় একটা কমেন্ট। আমি পড়তে শুরু করবো এখন, একদম এক নাগাড়ে পড়তে থাকবো। আর আমি জানি আমার মুখটা একদম অদ্ভুত লাগছে, দাঁড়ি গোপ, একদম টায়ার্ড ফেস, খুব স্বাভাবিক, 5 দিন পর ঘুরে এসেছি, তো একটু টায়ার্ড লাগবে, এটাই একটা আলাদা এক্সপিরিয়েন্স আর কি। এবার কমেন্টটা পড়ি। তো মানসী পাতি বলছে, সেটা হচ্ছে আজকের ভিডিওটা বেস্ট, তোমাদের সব ভিডিও দেখতে ভালো লাগে, ওয়েট করি ভিডিও দেখার জন্য, বাট আজকেরটা জাস্ট আমি হারিয়ে গিয়েছি তোমাদের সাথে, মানে আমি এক্সপ্লেন করতে পারবো না আমার ফিলিংসটা। আর অনেক তোমরা ভালো থেকো, আমি এত ভালো তোমাদের মতো কাউকে দেখিনি, তোমরা খুব ভালো, তোমাদের ফ্যামিলি, কাকু কাকিমা, প্রত্যেকের ওয়ে অফ লিভিং, মেন্টালিটি, বন্ডিং সব কিছু আমি কমেন্ট করে হয়তো সেটা বোঝাতে পারবো না, বাট কাকিমার ভালোবাসা আর কাকুর স্ট্রিক্টনেস, আর তোমার পড়াশুনোতে ভালো থেকে শুরু করে ফটোগ্রাফার, মানে A to Z, মানে আমি তৃষিতা দিচ্ছেও তোমার বড় ফ্যান হয়ে যাচ্ছি জাস্ট তোমার পার্সোনালিটির জন্যে। আর তৃষিদাদি সে তো অনেক সুন্দরী, ভাগ্যবতী, অনেক সিম্পল, অনেক ভালো। আর সবচেয়ে শেখার জিনিস যেটা, তোমরা এত ব্যস্ততা সরিয়েও এত কিছুর মধ্যে ইনভলভ আছো, এই যে ঘুরে এসেও এত সুন্দরভাবে নিজেদের চ্যানেলকে টাইম ডেডিকেট করছো, এটা হচ্ছে সাকসেস হওয়ার জন্য যথেষ্ট। আমি অনেক ছোট, বাট তবুও চাই এইভাবেই লাইফে গ্রো করো তোমরা, ভালো থেকো। কোনো দিনও দেখা হলে সমস্ত ফিলিংস সামনাসামনি বলতে চাই। আর ভিডিওটা এতটাই সুন্দর ছিল, এখন আরও একবার দেখবো। আমি ভেবেছিলাম আমার বিয়ের পর আমিও একদিন বরের সাথে ট্রিপে যাব, সেম তোমাদের মতো ডে ড্রিমিংয়ে ভাসছি। আর অনেক কিছু বলার আছে, বাট কমেন্টে এত কথা বলা হয় না, জাস্ট অনেক ভালোবাসা। অনেক বড় কমেন্ট ছিল, ওই জন্য পড়লাম। আর এত মিষ্টি করে লিখেছে মানুষই, যে মানে আমি বলে বোঝাতে পারবো না। তোমাকে আর সামনে কোনো ফিলিং শেয়ার করতে হবে না, আমরা বুঝি। তুমি যখন কমেন্টটা করেছো, এত বড় এতখানি কথা লিখেছো এত ভালোভাবে, তখনই বুঝে গেছি যে তুমি কি বোঝাতে চাইছো। জাস্ট অনেক ভালোবাসা আমাদের দিক থেকে, আর কিছু না। এখন আমি একটা জিনিস করবো, সেটা হচ্ছে আমি যে ঘুরতে গেছিলাম, আমার জুতোটাতে খুব সুন্দর একটা মধুর স্মেল আসছে, কেন জানি না, আমার আগে জুতোতে এত গন্ধ হতো না, তো আসছে, তো এখন কিছু করার নেই। তো আমি জুতোটাকে ওয়াশিং মেশিনে ধোবো। এবার জুতো ওয়াশিং মেশিনে ঢোকার কী প্রিকন্ডিশন না কন্ডিশন আমার জানা নেই। একটু আগে বসে ইউটিউব ঘাঁটছিলাম, অনেকে অনেক ধরনের কথা বলছে, কেউ বলছে এমনি ঢুকিয়ে দিতে। তো আমি ভাবলাম দাদাকে একবার জিজ্ঞেস করলাম, দাদা জার্মানে থাকে, তো দাদা বললো ওর ওয়াশিং মেশিন নাকি শু ওয়াশ মোড আছে, আমার ওয়াশিং মেশিনে সেটা নেই। তো জুতোটা কাচবো,
যদি ঠিকঠাক কাজ হয় তাহলে তোমাদেরকে আমি জানাবো যে এটা আদৌ পসিবল, কেন আমার বাড়িতে আমার মা এগুলোকে হাতে করে পরিষ্কার করে। আমার বিশ্বাস করো ক্ষমতা নেই হাতে করে পরিষ্কার করা, আর যদি করিও সেটা বেকার আতখাচড় একটা কাজ হবে। ওই জন্য ওয়াশিং মেশিনের উপর দায়িত্ব দেবো, যদি সে পরিষ্কার করতে পারে এরপর থেকে ওয়াশিং মেশিনই জুতো ধোয়া হবে। ইউটিউবটা আরেকবার দেখে নিলাম, যা বুঝলাম রিস্ক আছে, মনে হচ্ছে জুতোটা অন্য কিছু হয়েই বেরোবে। তো জুতোটার রং আমি দেখে দিচ্ছি, এখন গ্রে কালারের একটু জুতোটা, দেখ কী কালার বলে, আমি কালারে না প্রচণ্ড একটু অসুবিধা আছে। আর নিচটা হচ্ছে হোয়াইট ছিল এককালে, এখন অন্য কিছু কালার হয়ে গেছে। আর বলছে জুতোটাকে ওয়াশিং মেশিনে ঢোকানোর সময় ওটা ওয়াশিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে তারপর ওটাকে দিতে, বাট আমার তো অত মানে বিদেশে তো থাকি না, ওয়াশিং ব্যাগ আমার কাছে নেই। তো এটাকে এইখানেই আমি এই যে একটা পাতি একটা টাওয়েল পেয়েছি পিঙ্ক কালারের, সেই টাওয়েলটা আমরা হচ্ছে এরকম ঘরে থেকে বাইরে বেরোনোর সময় ঢাকিয়ে দিয়ে যাই, কল টলকে ঢাকিয়ে দিয়ে যাই আর কি। ওই টাওয়েলটার মধ্যে আমি র্যাপ করবো, র্যাপ করে ওয়াশিং মেশিনের মধ্যে, বুঝে গেছো? তো প্রথমে আমরা এই পিঙ্ক কালারের টাওয়েলটার মধ্যে আমার জুতোটাকে ভালো করে বেঁধে নেবো। তা আমি বউকে ডেকে এনেছি এখন ভিডিওটা করার জন্য, আমি এক হাতে ভিডিও আর এক হাতে এটা করতে পারছিলাম না বলে। তো খুবই ভালোভাবে ভেবে চিন্তা করছো তো? হ্যাঁ, কেন? যদি কোনোভাবে ওয়াশিং মেশিনটা ধ্বংস হয় না, আসলে ধ্বংস হবে কেন? লন্ড্রি ব্যাগ ভর্তি জামা কাপড়, কিন্তু মানে আসার জন্য মানে যা যা জামা কাপড় ট্রলিতে ছিল সব কিন্তু কাটার বাকি আছে। যদি ওয়াশিং মেশিন কোনোভাবে খারাপ হয়েছে সব তোমাকে দিয়ে হাতে কাচাবো, কিন্তু আমি বলে দিলাম। আমি কি যুদ্ধে পাঠাচ্ছি নাকি যে কোনোভাবে ধ্বংস হয়ে যাবে? আমি জানি না, আমি বললাম যে জুতোটা আমি ধুয়ে দেবো, তুমি শুনলে না কিন্তু পাকা মোমেরা করছো, কিন্তু নিজে কিছু, তারপর আবার নিজে গিট বাঁধতেও জানো না, কি বাঁধছো গিট ভগবান জানে। সব ঠিক করছি, পুরো বেবিদের মতো করে বেঁধেছি আমি। ফার্স্টে আমরা এরকম করে জুতোটাকে ভালো করে প্যাক করে নেবো। আর আমি এখানে সার্ফ দিয়ে দিয়েছি আর কমফোর্টও দিয়ে দিয়েছি। সার্ফ আর কমফোর্ট কেন দিয়েছি আমি জানি না, ঠিক আছে? কাপড়ে কেন বেঁধেছি, এই যে দেখতে পাচ্ছ এখানে বল্টুগুলো হয়ে আছে, এইগুলো জুতোতে লাগলে নাকি জুতো ছিঁড়ে যেতে পারে, এই জিনিসগুলো, তাই জন্য আমি এটা করে দিয়েছি। এখন এটাকে এরকম করা হলো, এবার সরে যাও। উলটাতে উলটা ভালো হবে মনে হচ্ছে, তাই না? উল তো সফিস্টিকেটেড হয় না, উলকা হালকার কাছে উল দিলাম। ওকে, উল হচ্ছে 30 ডিগ্রি টেম্পারেচার আছে, ইটস ফাইন, 30 ডিগ্রিতে কিছু হয় না জুতো। কালার তো আমার এমনিতেও দরকার নেই, তো ফেড হয়ে গেলো কিছু যায় আসে না। আমার যেটা চিন্তা হচ্ছে সেটা হচ্ছে যে এটা যখন প্রথম রাউন্ডটা হবে, মানে সার্কেলটা নেবে, তখন জুতোটা কীভাবে পড়বে সেটা নিয়ে আমি ভাবছি। এবার ঘুরবে মনে হচ্ছে, জানো তো? ইস, ধপাস করে কাচড়াচ্ছে জুতোটাকে গো। যাই হোক, এটা এখন কাছাকাছি চলুক, আমরা এতটা টাইম পরে এসে দেখব যে কি হবে না হবে এর সাথে। কি বলছো তুমি? কি বলছো, আমাকে কাচতে হতে পারে কাপড়গুলো হাতে? তোমার কি মনে হচ্ছে? মাথায় হাত দিয়ে বসে আছো কেন? আরে কিছু হবে না, ওয়াশিং মেশিন। ও খুব টেনশন হয়ে গেছে, এক ব্যাগ ভর্তি কাপড় আছে, ও ভাবছে যে ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে যাওয়ার পর ওকে কাচতে হবে ওগুলোকে। এখন দেখো অবস্থাটা দেখো খালি। চলো গো, চলো, কিছু হবে না, আমি বলছি কিছু হবে না। জুতো কাচা ডান, মোটামুটি পরিষ্কার হয়েইছে, কিন্তু অবভিয়াসলি একদম চকচকে হয়ে গেছে এরকম কিছু বলবো না, মোটামুটি পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ক্ষয়ক্ষতি কিছু হয়েছে কিনা জানি না, বাট আমি এইটা একটা এরকম দেখতে পাচ্ছি, যেটা ছেঁড়াটা আগে ছিল নাকি আজকে হলো আমার আইডিয়া নেই, কেন কিনা যে কাপড়টা আমি বেঁধে রেখেছিলাম ওটা বেরিয়ে গেছিলো। এটাতে সেরকম কিছু দেখতে পাচ্ছি না, একদম ঠিকঠাকই আছে, একদম পারফেক্টলি ফাইন। আর একটা ভালো জিনিস, এটা অলরেডি অনেকটা শুকিয়ে গেছে, লোগোটা একদম চকচক করে গেছে আগের মতোই। আমি জাস্ট হয়ে যাওয়ার পর এইটাকে দিয়ে আবার একটু ভালো করে ঘষে দিলাম জুতোটা, যেটুকু জায়গায় নোংরা ছিল। তো এখন এগুলোকে শুকোতে দিয়ে দিই। এটা আজকে আর পরা যাবে না, আই থিঙ্ক কালকেও পরা যাবে না। সো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি, কারণ আজকে সারাদিনে আর সেরকম কিছু করার নেই, আর এখন জাস্ট একটু ঘুমিয়ে যাব, কারণ খুব টায়ার্ড লাগছে সত্যি বলতে গেলে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর জানিও যে ব্লগটা আজকে কীরকম লাগলো।
আর আগের দিনের ব্লগে এডিটটা রিমো এত সুন্দরভাবে করেছে, সবাই তোমরা এত এত ভালো কথা বলছো না, মানে এত ভালো ভালো কমেন্ট আসছে বেসিক্যালি, তার জন্য এত ভালো লাগছে কি বলবো। সত্যি কথা বলতে কি বলতো, যদি কখনো তুমি কোনো কাজ অনেক প্যাশনের সহকারে অনেক ভালোবেসে করো আর সেই কাজটা যদি সবার খুব ভালো লাগে না, ওটা থেকে না একটা আলাদাই একটা অনুভূতি হয়, মানে আলাদা একটা স্যাটিসফ্যাকশন পাওয়া যাওয়ার মনে হয়। সো চলো টাটা, দেখা হচ্ছে কালকে। আর যারা যারা এখন অব্দি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করার পরে পাশে বেল বাটনটাও ক্লিক করে দিও, তোমরা সমস্ত নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো চলো টাটা।